নমস্কার, আমি ডক্টর আফতাব বিশ্বাস, মেন্টাল চেয়ারম্যান স্টার অ্যাসোসিয়েট আইএমসি। আমার ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আর আমার আজকের টপিকটির নাম হচ্ছে কাশি। হ্যাঁ বন্ধু, এই কাশি নিয়ে আমি আলোচনা করব। তার পূর্বে আমি আপনার কাছে অনুরোধ করব, যদি আপনি আমার চ্যানেলে আজ নতুন হয়ে থাকেন অথবা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমার প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনি প্রথমে পেতে অবশ্যই ডান দিকে থাকা বেল আইকনে ক্লিক করবেন। তো আসলে আমি আজকে আলোচনা করছি কাশি। হ্যাঁ বন্ধুরা, কাশি একটি সাধারণ ঘটনা, এটা আমরা জানি। আর কাশি হয় না এমন কোনো মানুষ আমরা ভূভারতে দেখিনি। সাধারণ মানুষ থেকে মন্ত্রী আমলা সকলেই কিন্তু কোনো না কোনো দিন কাশি হয়েছে। তো কাশিকে আমরা একেবারে সাধারণ মনে করলেও কাশি যে কত ভয়ঙ্কর হতে পারে সেটা আমরা কিন্তু হাড়ে টের পাই। কাশিকে কোনো রকম ভাবে অবহেলা করা যাবে না। তাই আজকে আমার টপিক কাশি। কাশি কাকে বলা হয় বন্ধুরা? তো কাশি বলা হয় তাকেই আমাদের যে শ্বাস প্রশ্বাস তন্ত্র অর্থাৎ রেসপিরেটরি ট্র্যাক্ট, এই রেসপিরেটরি ট্র্যাক্ট আমাদের কাজ হচ্ছে শ্বাস প্রশ্বাস গ্রহণ করা অর্থাৎ অক্সিজেন গ্রহণ করা এবং কার্বন ডাই অক্সাইড ত্যাগ করা। আর এই শ্বাস প্রশ্বাস নালীতে বা তন্ত্রে যদি কোনো ফরেন বডি প্রবেশ করে, তো আমাদের এই শ্বাস প্রশ্বাস তন্ত্র সেই ফরেন বডিকে দ্রুত বাইরে বের করে দেওয়ার চেষ্টা করে। আর এই বের করে দেওয়ার যে প্রচেষ্টা, এই সময় যে প্রতিক্রিয়া তৈরি হয় তাকেই কিন্তু কাশি বলা হয়। আমরা বুঝলাম কাশি কাকে বলা হয়। আসুন, কাশির কারণ কি? বন্ধুরা, কাশি হওয়ার বহুবিধ কারণ আছে। তো আমি প্রধানত কয়েকটি কারণ আপনাদের সামনে আলোচনা করব। কাশি হওয়ার প্রধান কয়েকটি কারণের মধ্যে হচ্ছে নাম্বার 1, হঠাৎ আমাদের শরীরে তাপমাত্রা নেমে যাওয়া বা উঠে যাওয়া, অর্থাৎ তাপমাত্রার পরিবর্তন হওয়া, অর্থাৎ জলে ভেজা বা ঠান্ডা থেকে গরমের মধ্যে প্রবেশ করা বা গরম থেকে ঠান্ডার মধ্যে প্রবেশ করা। এর ফলে কি হয়, আমাদের শরীরে এই তাপমাত্রা পরিবর্তন হয়। আর তার জন্য কিন্তু আমাদের শ্বাস প্রশ্বাস নালীতে একটি পরিবর্তনের ফলে কিন্তু কাশি আমাদের হতে পারে। দ্বিতীয় কারণ হচ্ছে সংক্রমণ বা ইনফেকশন। হ্যাঁ বন্ধুরা, আমাদের এই শ্বাস প্রশ্বাস তন্ত্রে অনেক সময় কিন্তু নানা রকমের সংক্রমণ হয়, যেমন নিউমোকক্কাস জাতীয় ব্যাকটেরিয়া বা এই ধরনের কোন রকম ফরেন বডি আমাদের এই শ্বাস প্রশ্বাস তন্ত্রের মধ্যে যে সংক্রমণ ঘটে, তখন কিন্তু আমাদের কাশি হতে পারে। বন্ধুরা, অ্যালার্জি। হ্যাঁ, অ্যালার্জি একটি বহুবিধ কারণ এবং বহু প্রচলিত কারণ, অর্থাৎ ডাস্ট, স্মোক বা কেমিক্যাল জাতীয় কোনো বস্তু যদি আমাদের এই শ্বাস প্রশ্বাস নালীকে প্রবেশ করে, তাহলে কিন্তু আমাদের কাশি হতে পারে। বন্ধুরা, 4 নম্বর হচ্ছে কোনো না কোনো ডিজিজে ভোগা বা কঠিন কোনো ডিজিজে ভোগা, দীর্ঘদিন যদি কোনো রোগে কোনো মানুষ ভুগে থাকেন, তার কিন্তু কাশি হতে পারে। বন্ধুরা, অর্থাৎ কাশি হওয়ার কয়েকটি কারণ আমি আপনাদের কাছে আলোচনা করলাম। আসুন, কাশিকে কয় ভাগে ভাগ করা হয়? হ্যাঁ বন্ধুরা, আমরা কাশিকে প্রধানত 3 ভাগে ভাগ করতে পারি, অর্থাৎ আমরা 3 প্রকারের কাশি দেখতে পাই। নাম্বার 1, প্রোডাক্টিভ কাপ। এই প্রোডাক্টিভ কাপ কিন্তু তাৎক্ষণিক কাপ বা কয়েকদিন থাকে, আবার কিন্তু সহজে সেরে যায়। যেমন হঠাৎ জ্বর সর্দি কাশি হওয়া, জলে ভেজা বা তাপমাত্রা হঠাৎ পরিবর্তনের ফলে এই প্রোডাক্টিভ কাপ হয়। আর এই কাফের প্রধান লক্ষণ হচ্ছে যে কাশির সঙ্গে কিন্তু শ্লেষ্মা ওঠে। কাশির সঙ্গে শ্লেষ্মা ওঠে বা কফ ওঠে, একে কিন্তু প্রোডাক্টিভ কাপ বলা হয়। আর এই কাশিটি কিন্তু সহজেই আমরা সারিয়ে ফেলতে পারি। নাম্বার 2 হচ্ছে অ্যালার্জিক কাপ বা হচ্ছে ড্রাই কাপ। এই কাশি কিন্তু আমাদের সাধারণত শ্বাস প্রশ্বাস নালী অর্থাৎ আমাদের গলাতে এক ধরনের জীবাণু সংক্রমণ করে। আর এই জীবাণু আমাদের গলার মাংসপেশিকে কুড়ে খায়। আর আমরা যখন শ্বাস প্রশ্বাস গ্রহণ করি বা ত্যাগ করি, সেই সময় কিন্তু আমাদের এই কাটা জায়গাতে এই লবণের মতো এই নিঃশ্বাস প্রশ্বাসের ফলে কিন্তু ওই জায়গাতে চুলকায় বা আমাদের জ্বালা করে, তার ফলে কিন্তু কাশি হয়। আর এই অ্যালার্জিক কাপ বা ড্রাই কাপ কিন্তু বহুত খতরনাক। এর ফলে কিন্তু আমাদের গলা চিরে যেতে পারে, আমাদের শ্বাস প্রশ্বাস নালীতে রাপচার হতে পারে, লাংসে রাপচার হতে পারে, অর্থাৎ এটি একটি ভয়ঙ্কর কাশি। নাম্বার 3, অ্যাজমাটিক কাপ বা হুপিং কাপ। এই কাশিটি কিন্তু ভয়ঙ্কর কাশি। এই কাশিটি দীর্ঘদিন চলতে থাকে। যারা দীর্ঘদিন লাংসের কোনো প্রবলেমে ভোগেন, অ্যাজমাতে ভোগেন, তাদেরই কিন্তু এই কাশিটি হয়। এই কাশির প্রধান লক্ষণ হচ্ছে কাশির সময় কিন্তু বুকের মধ্যে সাই সাই শব্দ হয়, কুরকুর শব্দ হয়, হিস হিস শব্দ হয়। আর এই কাশি একবার হলে কিন্তু সারা খুব মুশকিল। এই কাশির ক্ষেত্রে কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে আমাদের খুব সতর্ক হতে হবে এবং বয়স্কদের ক্ষেত্রে সতর্ক হতে হবে। কারণ কি, বয়স্ক এবং ছোটদের রোগ প্রতিরোধ করার ক্ষমতা কম থাকার ফলে কিন্তু এই কাশি কিন্তু বয়স্কদের এবং ছোটদের কিন্তু বেশি করে সংক্রমণ ঘটায়। তো বন্ধুরা, কাশি যেভাবেই হোক না কেন, যারই হোক না কেন,
আমাদের কিন্তু সতর্ক হতে হবে এবং কাশিকে আমাদের সারিয়ে ফেলতে হবে। একটি কথা বলে রাখি, কাশি কিন্তু কোনো রোগ নয়, অন্য রোগের উপসর্গ বা লক্ষণ মাত্র। অর্থাৎ কাশি হলেই মনে করতে হবে আমাদের শরীরে অন্য কোনো রোগ হতে পারে। তো আসুন আমি আপনাদের কাছে আলোচনা করলাম কাশি সম্পর্কে, কাশি কাকে বলে, কাশির কারণ কি এবং কাশি কত প্রকার, কি কি আলোচনা করেছি। তো আসুন কাশি হলে আপনাকে কি করতে হবে। নাম্বার 1, আমরা কিন্তু ঠান্ডা গরম লাগাবো না, অর্থাৎ আমাদের শরীরের তাপমাত্রাকে হঠাৎ কম বা বেশি জায়গাতে নিয়ে যাব না, এ বিষয়ে আমাদের সতর্ক হতে হবে। জলে ভেজা থেকে আমাদের সতর্ক হতে হবে। সেই সঙ্গে সঙ্গে কেমিক্যাল জাতীয় জিনিস যেমন ডাস্ট, ধুলোবালি বা ধোঁয়া, এই ধরনের জিনিস থেকে আমাদের সতর্ক থাকতে হবে। আমাদের তামাক জাতীয় দ্রব্য থেকে সতর্ক থাকতে হবে, আমাদের অ্যালকোহল থেকে সতর্ক থাকতে হবে। অর্থাৎ এই ধরনের সতর্কতাগুলো কিন্তু আমরা অবলম্বন করব। আর তারপরেও যদি আমাদের কাশি থাকে তাহলে অবশ্যই আমাদের ট্রিটমেন্ট নিতে হবে। যে রোগের জন্য কাশি হচ্ছে সেই রোগের চিকিৎসা তো অবশ্যই করতে হবে। সাথে সাথে আমি আয়ুর্বেদিক মতে একটি চিকিৎসা আপনাদের সামনে তুলে ধরছি। এই চিকিৎসাটা যদি আমরা করতে পারি তাহলে অবশ্যই আমাদের কাশি থেকে আমরা নিস্তার পেতে পারি। আসুন নাম্বার 1, শ্রী তুলসী ড্রপ। হ্যাঁ, শ্রী তুলসী ড্রপ, এটি 5 ফোঁটা করে বড়রা এবং বাচ্চাদের ডোজ কমিয়ে আমরা 2 বার করে দিতে পারি। সঙ্গে সঙ্গে অ্যালো কফ কেয়ার সিরাপ আমরা 10 ml, বাচ্চাদের ক্ষেত্রে কম ডোজে আমরা দিনে 2 বার করে দিতে পারি। নাম্বার 3 হচ্ছে চবন গোল্ড। হ্যাঁ, চবন গোল্ড আমরা বড়দের ক্ষেত্রে 1 চামচ করে, বাচ্চাদের ক্ষেত্রে কম ডোজে আমরা 2 বার করে দিতে পারি। সঙ্গে সঙ্গে হিমালয়ান বেরি আমরা বড়দের ক্ষেত্রে 15 ml করে 2 বার, ছোটদের ক্ষেত্রে ডোজ কমিয়ে আমরা 2 বার করে দিতে পারি। আমি আশা করি এই ম্যানেজমেন্ট আপনাদের কাজে লাগবে। তো আমি আপনাদের কাছে কাশি নিয়ে আলোচনা করলাম। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, আর এই ভিডিওটি অনেক মানুষের কাছে শেয়ার করবেন। সেই সঙ্গে সঙ্গে আমার প্রতিটি ভিডিও দেখতে থাকুন। আর এই ভিডিও এবং আমার অন্যান্য ভিডিওর লিংক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলো এবং আমার ফোন নাম্বার ওখানে দেওয়া থাকলো। আপনার প্রয়োজনে আমাকে ফোন করতে পারেন। ততক্ষণে সাবধানে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। গুড নাইট।